উত্তরবঙ্গের গ্রামগুলিকে প্লাবিত করে চলেছে, আশ্রয়হীন হয়ে পড়েছে টোটগাঁওয়ের বাসিন্দারা। গত 3 দিনের অবিরাম বৃষ্টিতে উত্তরবঙ্গের নদীগুলির জলস্তর বেপরোয়াভাবে বেড়েছে। বিশেষ করে তিস্তা নদী ভয়াবহ রূপ ধরেছে। জলপাইগুড়ি জেলার মালবাজারের বাগরাকোট গ্রাম পঞ্চায়েতের টোটগাঁও বস্তি এখন পুরোপুরি জলমগ্ন। নতুন করে তিস্তার জল ঢুকে পড়ায় গ্রামের বাড়িঘর, রাস্তাঘাট সবই জলের নিচে চলে গেছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন তারা অসহায় অবস্থায় রয়েছেন, তাদের ঘরবাড়ি জলে ডুবে গেছে। কিছুদিন আগে জলস্তর কিছুটা কমলেও নতুন করে বৃষ্টি হওয়ায় পরিস্থিতি আবার খারাপ হয়েছে। এলাকার বিভিন্ন এলাকায় লাল সতর্কতা জারি করা হয়েছে। টোটগাঁও ত্রাণ শিবিরের সামনেও জল জমেছে। প্লাবিত গ্রামের প্রধান রাস্তা ও স্কুল এখন জলের নিচে। তিস্তার কবলে পড়েছে গোটা গ্রাম। কৃষি জমিও জলে ডুবে গেছে। আমরা গত বছর ধরে লাগাতার এলাকার মানুষের দুঃখ যন্ত্রণার কথা তুলে ধরছিলাম। স্থানীয় বাঁধ নির্মাণ সহ পুনর্বাসনের দাবি করে এসেছেন এলাকার মানুষ। স্থানীয় বাসিন্দারা আতঙ্কিত। তারা জানিয়েছেন তাদের গ্রামটি আর থাকবে কিনা তা নিয়ে চিন্তিত তারা। প্রশাসনের কাছে বারবার আবেদন জানানো সত্ত্বেও কোনো সহায়তা পাননি। তারা একটি বাঁধ নির্মাণের দাবি জানিয়েছেন। এদিকে ত্রাণ শিবিরে থাকা এক বাসিন্দা জানিয়েছেন তারা যদিও ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন, তবে তাদের প্রয়োজনীয় সুবিধা পাওয়া যাচ্ছে না। কবে এই দুর্ভোগের অবসান হবে তা নিয়ে তারা অনিশ্চিত। গত 3 মাসের তুলনায় এই 3 দিনের বৃষ্টি আরও ভয়াবহ রূপ তৈরি করে দিল গোটা গ্রামবাসীদের কাছে। আমাদের আশঙ্কায় বাস্তবায়ন রূপ নিল। এখন ত্রাণ শিবিরে কোনোভাবে দিন কাটিয়ে অপেক্ষায় রয়েছে কবে তাদের এই সমস্যার কথা সরকার শুনবে। আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। जो अभी फ़िलहाल का ये जो 3 दिन का जो वृष्टिपात है एकदम बहुत ज़्यादा ज़ोर से हो रही है। तो ये वृष्टिपात से अभी देखिए तिस्ता नदी में विराट रूप लेकर के अभी सीधी अभी बस्ती की तरफ इंटर कर रही है। तो पहले जो ये अभी 2-3 महीने पहले जब लेके गया था 52 घर लेके गया था, तो अभी वो 52 घर का आदमी लोग था अभी मोटा मोटी त्राण शिविर में है। त्राण शिविर में बैठा हुआ है। अभी वो लोग टोटगांव प्राइमरी स्कूल में ही बैठा हुआ है, लेकिन टोटगांव प्राइमरी स्कूल भी अभी क्रिटिकल सिचुएशन में है। ফলোয়ারদের এতক্ষণ বিকিনি যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু সেই কাজবাজ কিছু নেই, সেখানকার স্থানীয় বাসিন্দা রূপ নেওয়ার চেষ্টা করছে। যারা ত্রাণ শিবিরে আশ্রয় নিয়ে আসে তারা কিন্তু গ্রাম পঞ্চায়েতের অধীনে